হ্যালো এভরিওয়ান, নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? ভি যে এখন এসডিটি ইউনিটে আছে, রিসেন্টলি সেখান থেকে কিছু ফটোস এবং ভিডিওস এসেছিল। এরকমই আরেকটা নতুন আপডেট আসছে ভিকে নিয়ে। একজন কোরিয়ান সিটিজেন যিনি বলেন উনি ট্রাফিক লাইনে কার নিয়ে ওয়েট করছিল এবং তার গাড়ির পাশেই এসডিটি ইউনিটের বাইক দাঁড়িয়েছিল। তখন তিনি দেখেন যে অনেকগুলো সোলজার রয়েছে যারা ব্ল্যাক ইউনিফর্ম পরে রয়েছিল এবং তাদের মধ্যে একজনকে তিনি দেখেন যে একজন সোলজার ফায়ার আর্ম হোল্ড করে রেখেছিল এবং সেই সোলজারটিও কে নেটিজেন্স অর্থাৎ কোরিয়ান নেটিজেন্সকে দেখে নেয়। এই কে নেটিজেন্স তারা বুঝতেই পারেনি যে কেন সোলজার্সরা রিটার্নে তাদেরকে দেখছিল। তারপর তারা পরে বুঝতে পারে যে এটা তো ভি যে ব্ল্যাক কালারের ইউনিফর্ম পরেছিল এবং সে মোটর বাইক রাইড করছিল। তাদের আফসোস হচ্ছিল যে তারা কেন কোনো ফটো ক্লিক করেনি এবং তারা এটাও বলে যে ভিকে অনেক অসাম লাগছিল। সুগাকে নিয়ে একটা নিউজ আসছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে সুগা ননশান সেন্টারে তার বেসিক মিলিটারি ট্রেনিং কমপ্লিট করতে গিয়েছিল। তো সেই ট্রেনিংটি কমপ্লিট হয়ে গেছে সুগার এবং আবার সে ইউজুয়াল সিভিল সার্ভিসে কাজ করছে। ভিয়ের ফ্রেন্ড উগা স্কোয়াডের মেম্বার বুশিক ইনস্টাগ্রামে একটা পাতার ছবি শেয়ার করেছিল। সেম পাতার ফটো ভি ইনস্টাগ্রামে কিছুদিন আগে পোস্ট করেছিল। তাই ফ্যান্সরা বলছে ভি এবং বুশিক একসঙ্গে কোথাও গিয়েছিল এই পাতাটা আনতে, অথবা ভি এবং বুশিকের মিলিটারিতে দেখা হয়েছিল। আবার কিছু ফ্যান্স এটাও বলছে যে বুশিক এবং ভি নিউজিন্সের নতুন অ্যালবামে দেখা যেতে পারে। এইরকমই বিটিএস সম্পর্কিত আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দাও। থ্যাংক ইউ সো মাচ গাইস, টেক কেয়ার এন্ড বাই বাই।